ভিডিওর ভিতরে ফার্স্ট টাইম। সো আমার ফার্স্ট টাইম ভিডিও হয়তো বা খারাপ লাগতেও পারে। কেউ যদি দেখতে চান আবার সবাই এয়ারপোর্টে যান টাকা খরচ করে, কাছে রানারে আসবেন সুন্দর অভিযোগ। সো নিজের চোখ দিয়ে ল্যান্ডিং দেখবেন। তো এখন আছি আমরা গাজীপাড়া, এখন যাবো আবদুল্লাপুরে। আবদুল্লাপুর फासलों में बट सके ना हम जुदा होके, मैं बिछड़ के भी रहा पूरा तेरा होके। फासलों में बट सके ना हम जुदा होके, मैं बिछड़ के भी रहा पूरा तेरा होके। बोला धक्का मुक्की नहीं करने का। सके तुमसे अलग होके, मैं रहूं कदमों का तेरे हम सफर होके। दर्द सारे मिट गए हम दर्द जब से तू मिला। मैं तू मुझ पे ही बस चलना, हर जन्म में इश्क बन के ही मुझे मिलना। तेरी বাদাম পচা অঞ্চল ছেলে হাতে 100 পেলে দিন যেত চলে হেলে দুলে যা বিড়ি খেলে। কোথা থেকে আসে এত টাকা আমার কি চিন্তা, ফুর্তিতে ফুর্তিতে কেটে যেত দিনটা। আড্ডাতে ব্যস্ত ভুলে গিয়ে আমার সংসার পরিবার নিয়ে এত ভাবার কি দরকার। প্রতিদিনে বাবা ডেকে কত কি যে বোঝাতো, রেগে গিয়ে করেছি তার মুখে মুখে তর্ক। মাথায় হাতে বলতো বাবা একদিন তুই বুঝবি, থাকবো ছবি হয়ে তুই কেঁদে কেঁদে খুঁজবি। এইভাবে হারাবো কখনো তো ভাবিনি, মাফ করে দাও না বাবা তখন তো বুঝিনি। স্বপ্নে তোমাকে কতবার দেখেছি, চিৎকারে কেঁদে আমি বাবা বলে ডেকেছি। আজ বেঁচে আছি আমি সবার অবহেলাতে, ভালোবাসি অনেক আমি বাবা তোমাকে। ছুটে যায় দৌড়া তোর চোখ ছোট শহর থেকে শহর, তুমি তো ছায়া পৃথিবীর প্রতিটি হৃদয়ে অমর। তুমি তো জন্মদাতা মা
এটা হলো দ্বিতীয়। আর ভিডিওর ভিতরে ফার্স্ট টাইম। সো আমার ফার্স্ট টাইম ভিডিও হয়তো বা খারাপ লাগতেও পারে, বাট যতটুকু পারি চালাই যেতেছি। সো আমরা সবাই আকাশে দেখি প্লেন, কিন্তু মন ভরে না। বাট কেউ যদি দেখতে চান আবার সবাই এয়ারপোর্টে যান টাকা খরচ করে, কাছে রানারে আসবেন, সুন্দরভাবে চলবেন। সো নিজের চোখ দিয়ে ল্যান্ডিং দেখবেন, উঠা দেখবেন, সব কিছু দেখবেন। শুধু রানার গালি বয় চিপা একটি গলিতে শুধু গাছপালা আছে। এই যে এখন একটা নামবি, দেখেন, দেখা যাক কি হয়, দেখা যায় নাকি। সো ওয়েট। A few moments later. সো এখন ল্যান্ডিং হবে, দেখা যাক কি হওয়ার যায়। চলতে দেখেন, যেহেতু লাইক সবাই সাপোর্ট দেবেন, লাইক কমেন্টে। তো ফ্যামিলি সহ যদি আসতে চান রানার বয়ে চলে আসবেন, এই জায়গায় এসে দেখবেন সবই দেখা যাবে। যেমন এই যে সব কিছু যেমন ধোয়ার লগে উড়ায়া দাও, কেউ তো দেখবে না তোমার ভেতরেতে কষ্টের খেলা, উপরেতে হাসির মেলা, হাসিটা দেখে সবাই। তো এই জায়গার ভিতরে যে এরকম ফিল পাবেন, ফিল নিয়ে চিল করবেন। ফিল নিতে আসতে চাইলে এয়ারপোর্টের বা প্লেন যদি দেখার যদি শখ থাকে, আমরা অনেকেই আকাশে দেখি আর চোখ দিয়ে দেখতে পারি না ভালোভাবে, বাট এই জায়গায় চলে আসবেন রানারই, সো অটোমেটিকলি দেখতে পারবেন। তো সে বলে বাট আমি ছোট, সবাই দোয়া করবেন যেন কিছু করতে পারি। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট